ওয়ালাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফার্স্ট এজ ইবাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ইলেকট্রিক স্কুটারের বা সাইকেলের সিকিউরিটি অ্যালার্ম। তো এই ডিভাইসটা ৩৬ থেকে ৭২ ভোল্ট পর্যন্ত যে কোনো স্কুটারে বা সাইকেলে ইনস্টল করা যাবে। এই ডিভাইসটির মাধ্যমে আপনারা আপনাদের বাইকটি নিরাপদে এক জায়গা থেকে এক জায়গায় রেখে হয়তো কোনো জায়গায় যেতে পারবেন। তো এটা যদি আনলক বা এটা যদি লক করে যান, তো লক করলে দেখা যায় আপনার ডিভাইসটি তখন চোর চাইলেও আর কি মানে ডিভাইসটি চালু করতে পারবে না। হ্যাঁ, দেখা যায় যদি কেউ হাতাহাতি করে গাড়িটি, হ্যাঁ, স্কুটারটি যদি কেউ হাতাহাতি করে তাহলে সাথে সাথে এই স্কুটার থেকে আপনার এই আপনার মাইক থেকে আওয়াজ করবে জোরে। তারপর হচ্ছে চোর চাইলেও আপনি যদি নক করে মানে আনলক করেন, চোর চাইলেও এই মানে আপনার এই স্কুটার চাইলেও মানে সহজে চালু করতে পারবে না। তারপরে তার ভিতরে আবার এই স্কুটারটি আওয়াজ করবে, মারাত্মক লেভেলের আওয়াজ করবে। হ্যাঁ, তো এক প্রকার বাইকটি চুরি করা তখন চোরের জন্য অসম্ভব হয়ে দাঁড়াইব। তো এত সুন্দর ডিভাইসটি আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করবেন বা সরাসরিও কল করবেন বা মেসেজ করবেন। এটার দাম আমরা জানিয়ে দেব, সীমিত দাম, বেশি না। হ্যাঁ, তো অবশ্যই আপনারা নক করবেন, ইনশাল্লাহ আপনাদের রেঞ্জের ভিতরে দামটা রাখবো। অল্প লাভে আমরা এই ডিভাইসটি ছেড়ে দেব। তো আপনারা কল করবেন ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।